আজকে পিসি বিল্ড করবো 20,000 টাকা ভিতরে গেমিং পিসি বিল্ড করবো যারা কম বাজেটে গেমিং করতে চান এবং আপনারা যদি এই পিসি ফিউচারে আপগ্রেড করতে পারেন এবং আপনারা এই পিসিতে 720p মিডিয়াম সেটিং কিংবা 1080p লো সেটিং গেমিং করতে পারবেন। এই পিসি বিল্ডের প্রসেসর ব্যবহার করছি AMD Ryzen 3 2200G, এটা 4 কোরের হ্যান্ড ফোর থ্রেড এবং এটার বেস ক্লক 3.6 GHz, ম্যাক্স ক্লক আপ টু 4.0 GHz এবং এটা 4 MB ক্যাশ রয়েছে। আরো এটা 65 এর সাথে আসে এবং এটা DDR 4933 MHz ডুয়াল চ্যানেল র্যাম সাপোর্ট করে এবং এতে Radeon RX Vega-8 গ্রাফিক্স আছে এবং এর IGPU বেস ফ্রিকোয়েন্সি 1250 MHz এবং 8 পাউন্ড গ্রাফিক্স রয়েছে এবং এটা বর্তমান প্রাইস 8200 টাকায়। পিসি বিল্ডে মাদারবোর্ড হিসেবে ব্যবহার করছি Gigabyte S320MX এর মাদারবোর্ড Ryzen 3000 সিরিজের প্রসেসর সাপোর্ট করে। এটা ডুয়াল চ্যানেল মেমরি আর্কিটেকচার এবং 3600 র্যাম সাপোর্ট এবং সর্বোচ্চ র্যাম সাপোর্ট করে 32GB এবং এতে 4টা শাখা পথ আর একটা M.2 পথ রয়েছে। এটা বর্তমান প্রাইস 5000 টাকা। আপনারা যদি ওভারক্লক করতে চান তাহলে কমসে কম 250 চিপসেটের মাদারবোর্ড ব্যবহার করতে হবে। র্যাম হিসাবে ব্যবহার করছি Corsair Vengeance APX 8GB DDR 3200 MHz র্যাম, এটা বর্তমান প্রাইস 3600 টাকা। স্টোরেজ হিসাবে ব্যবহার করছি WVDO 500GB 5200 আর সিএম হার্ড ডিস্ক, এটা বর্তমান প্রাইস 1000 টাকা এবং টেস্ট হিসেবে ব্যবহার করছি Maxwell 5908 কাছে এটার সাথে রয়েছে এবং একটা 120mm টেস্ট ফ্যান রয়েছে। আরো এই টেস্টের ভিতরে ভালো কেবল ম্যানেজমেন্ট করা অপশন রয়েছে। এটার বর্তমান প্রাইস 2100 টাকায়। পিসি বিল্ডের টোটাল প্রাইস 19,900 টাকা। আপনি যদি পিসি বিল্ডের প্রোডাক্ট বিষয়ে আরো জানতে চান তাহলে ডেসক্রিপশন চেক করুন এবং আমি বলবো যে পিসি বিল্ডের সকল প্রোডাক্ট অফলাইন মার্কেট থেকে কিনুন। ভিডিও ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করুন।